नमस्कार बंधुरा, वेलकम टू आवर चैनल। वीडियो क्लिक करार्जन धन्यवाद। तो फ्रेंड्स, आपनारा अने पीएम किसान सम्मान निधिते आवेदन करवेदन करार किछुदिन आगे अपन वेरिफिकेशन जो स्वघोषणापत्र जमा दीते स्वघोषणापत्र जमा देवार पर आपनारा क्यों चेक करबें आपनार नाम वेरिफाई किना, अर्थात बेनिफिसियरि लिस्टे आपनार नाम रही किना। से क्षेत्र में प्रत्येक उद्देश्य जानिए रखी भिडियो किन्तु खूब ही गुरुत्वपूर्ण होते चले यूट्यूब चैने प्रथम भिडियो प्रकाशित होते से क्षेत्र में आपनारा खूब सहजे पीएम किसान वेबसाइटे एस आपनारा बेनिफिसियरि स्टेटस चेक करते पारबें और देखे नीते पारबें जे आपनार नाम एई लिस्टे रयेछे किना। से क्षेत्र में आज के भिडियो आपनादेर विस्तारित जानिए देव, ताई भिडियोटी आपनारा प्रथम थेके अवश्य शेष पर्यन्त देखबें, स्किप करबें ना। तब वीडियो शुरू करार आगे चैने नतून चैनल अवश्य सबसक्राइब कर और पशे थका बेल आइकन क्लिक करूँ, जैसे परवर्ती समस्त रकम सरकारी कर्म खबर सरकारी प्रकल्प खबर सवार आगे पे जान। तो फ्रेंड्स देखो, अपन प्रथमत pmkisan.government.in-এর जो वेबसाइट से ही वेबसाइटे अपन आसते अर्थात अपने गूगले गए लिखते हैं पीएम किसान। पीएम किसान लिखले ही अपना प्रथम pmkisan.government.in वेबसाइटे अपना चले आसते पारबें। से क्षेत्र में अपन एक एक देखिए देव। तो प्रथम देखो अपन एखे न्यू फार्मर रेजिस्ट्रेशन, से क्षेत्र में आपनर सुविधार जो एखे अपनारा एस थ्री डटे क्लिक कर डेस्कटप सीट कर डेस्कटप सीट कर अपनारा सरसरी नीचे एखे स्क्रल डाउन करबें। स्क्रल डाउन करार पर देख प्रथम पापारा न्यू फार्मर रेजिस्ट्रेशन, जखे अपना न्यू फार्मर रेजिस्ट्रेशन क्लिक कर लेना सरसरि एखे अपन नतून पेज खुले जाए, अर्थात जरा जरा वेबसाइटे नतून एस क्षेत्र में से ही वेबसाइटे एस आपनर जो बारोटी संख्यार आधार से आधार नम्बर देवें और एखे देखो एक कैपचा कोड आज कैपचा कोड भी देवें। कैपचा कोड देवर एखे अपना स्टेट सिलेक्ट करबें। स्टेट सिलेक्ट करार पर एखे अपना सरसरि सार्च बटने क्लिक करबें। सार्च बटने क्लिक कर लेन सामने एक फर्म खुले जाए, फर्म फिल आप कर अपना सरसरि आ कृषि सह अधिकर्ता जो अफिस आज से ही अधिकर्तार अफिसे गए अपना एक स्वघोषणापत्र फर्म पा फर्म आपनारा जमा देवार पर आपन नाम किन्तु वेबसाइटे अपन चले आसें। द्वितीय देखो एखे बला एडिट आधार फेलियर रेकर्ड, से क्षेत्र में अपन जो आधार कि भूल थे से क्षेत्र में अपना ये अपनारा सठीक कर। तो तृतीय देखो बेनिफिसियरि स्टेटस, ये बेनिफिसियरि स्टेटस आपनारा कि करते हैं आपनर जो व्यक्तिगत आपनर निजे अपना देखे नीते अर्थात अपना आधार नम्बर दीते निजे अथवा अपनी आपनर अकाउंट नम्बर दीते अथवा अपनी आपनर जो मोबाइल नम्बर दिए मोबाइल नम्बर दिए अपना सार्च करते पर परवर्ती देखो ये बला स्टेटस अफ सेल्फ रेजिस्टर, अर्थात अपनारा जरा जरा निजे निजे आवेदन कर তারাই কিন্তু আপনারা এখানে স্ট্যাটাসটি চেক করতে পারবেন। এবং এর পরবর্তী হলো সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বেনিফিসিয়ারি লিস্ট, অর্থাৎ এখানে আপনারা বেনিফিসিয়ারি লিস্টে আপনাদের গ্রামের বা আপনার পরিবারের কারো নাম থাকলে আপনারা কিন্তু খুব সহজে দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রথমেই দেখুন আপনাকে বলা হয়েছে স্টেট সিলেক্ট করতে, অর্থাৎ এখানে আপনারা প্রত্যেককে এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর এখানে দেখুন বলা হয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনারা কোন জেলায় বসবাস করেন, অর্থাৎ সেই জেলাটি এখানে আপনাকে সিলেক্ট করতে বলা হয়েছে। সেক্ষেত্রে আপনারা সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করার পর এখানে দেখুন এখানে ওয়েস্ট বেঙ্গলের 23টা যে ডিস্ট্রিক্ট সেই 23টা ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি আপনার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে বলা হয়েছে দেখুন সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলা হয়েছে। সেক্ষেত্রে আপনারা যখন এখানে সাব ডিস্ট্রিক্টে ক্লিক করবেন এখানে দেখুন এখানে সমস্ত আপনার যে সাব ডিস্ট্রিক্ট সেই সাব ডিস্ট্রিক্টগুলো চলে আসবে। তারপর হচ্ছে আপনারা যে ব্লকে আপনারা বসবাস করেন সেই ব্লকটি আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে। এবং ব্লকটি সিলেক্ট করার পর দেখুন এখানে আপনাকে বলা হয়েছে আপনারা যে গ্রামে বসবাস করেন সেই গ্রামটি এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আপনারা যখন এখানে সিলেক্ট ভিলেজে ক্লিক করবেন, সিলেক্ট ব্লিজে ক্লিক করার পর এখানে আপনারা যে আপনারা যে গ্রামে বসবাস করেন সেই গ্রামটি সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আমি যে কোনো একটা গ্রাম সিলেক্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার পরবর্তী দেখুন আপনাদের কী করতে হবে, এখানে আপনাদের গেট রিপোর্ট অপশনে ক্লিক করতে হবে। এই গেট রিপোর্ট অপশনে ক্লিক করার পরই আপনারা দেখবেন এখানে আপনাদের সামনে নতুন একটা পেজ খুলে যাবে, যেখানে পেজেই দেখুন প্রথমেই বলা হয়েছে সিরিয়াল নাম্বার, যেখানে দেখুন সিরিয়াল নাম্বার 1 2 3 4 করে এখানে সিরিয়াল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তার পরবর্তী হচ্ছে যেখানে আপনার ফার্মার নেমস, অর্থাৎ যারা যারা আবেদন করেছেন তাদের নাম এবং তাদের জেন্ডার। তো দেখুন এখানে কিন্তু টোটাল আপনাদের 32টি লিস্ট নামের লিস্ট কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে আপনি যে গ্রামে বসবাস করেন অথবা আপনারা যে ডিস্ট্রিক্টে বসবাস করেন আপনারা সরাসরি একইভাবে আপনাদের সার্চ করতে হবে এবং আপনাদের গেট রিপোর্ট অপশনে ক্লিক করতে হবে। গেট রিপোর্ট অপশনে ক্লিক করলে আপনারা সরাসরি আপনার নাম এই লিস্টে রয়েছে কি না সেক্ষেত্রে আপনারা খুব সহজে দেখে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্যনৈতিক আপডেট পাওয়ার জন্য ধন্যবাদ ফ্রেন্ডস।